আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন এই ভয়েসটা শুনেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কি ভয়েসটার মধ্যে কি কোনো পার্থক্য খুঁজে পাইছেন? ভয়েস খুবই ক্লিয়ার আর একটা ভয়েস ক্লিয়ার না। তো আমি এরকম এডিট কিভাবে করলাম আজকে মূলত এটাই দেখাবো। তো প্রথমে আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। মোটামুটি সকলের কাছেই এই অ্যাপসটা আছে। অ্যাপসটার নাম হলো ক্যাপকাট ভিডিও এডিটর। মোটামুটি এই যে অ্যাপসটা, আশা করি সকলের কাছে আছে এই অ্যাপসটা। তো সিম্পলি আমরা সেই অ্যাপসটাকে ওপেন করব। ওপেন করার পর আমরা যে ভয়েসটা এডিট করতে চাই নিউ প্রজেক্টে যাব, তারপর যে ভয়েসটা এডিট করতে চাই সেই ভয়েসটা সিম্পলি আমরা এখানে সিলেক্ট করে নিব। তো এখন ভয়েসটা প্লে করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন যে ভয়েসটাতে অনেক কিন্তু আজে বাজে শব্দ আছে বা নয়েজ আছে। তো আমি এক ক্লিকে কিভাবে এই নয়েজটাকে সরাবো এটা এখন দেখাচ্ছি। সিম্পলি আমরা সেই লেয়ারের উপরে ক্লিক করব, ক্লিক করার পর একটু এভাবে এভাবে এদিকে আসব। এদিকে আসার পরে দেখতে পাচ্ছেন যে নয়েজ, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এটাতে জাস্ট অন করে দেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অন করার পরে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু বর্তমানে নয়েজটা অনেকটাই কমে গেছে। অনেকটা বলতে নয়েজ নাই, কে বর্তমানে এক কথায় বলতে গেলে নয়েজ নাই। তারপর ভিডিওটাকে সেভ করে নেবেন। ওইভাবে আপনারা আপনাদের ভয়েসকে ক্লিয়ার করতে পারবেন বা ভয়েস থেকে নয়েজগুলো সরাতে পারবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।